আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই চ্যানেল সুখিস কিচেন থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি তোমাদেরকে পাস্তা তৈরি করে দেখাবো, ভেজিটেবল পাস্তা। তো আমি ভেজিটেবল পাস্তাটা কী দিয়ে তৈরি করব, কিভাবে তৈরি করব সেটা দেখার জন্য তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবে যাতে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও আর এরকম নিত্য নতুন মজার মজার রেসিপি তোমরা পেয়ে যাবে। তো চলো, কথা বাড়িয়ে লাভ নেই। আরেকটা কথা, কেউ দয়া করে ভিডিওটা টেনে বা স্কিপ করে দেখবে না, তাহলে কিন্তু এই মজার পাস্তাটা আমি কীভাবে তৈরি করছি তোমরা বুঝতেই পারবে না। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে পাস্তা নিয়ে নিয়েছি, আর পাস্তাটা হয়েছে মিক্স পাস্তা। 3 কাপ পাস্তা নিয়ে নিলাম। এরপর এখানে পেঁয়াজ কাঁচামরিচ নিয়েছি পরিমাণ মতন, পেঁপে কুচি নিয়েছিলাম, গাজর কুচি নিয়ে নিলাম 1 কাপ। এরপর এই গাজরটা আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, 2টা ম্যাগি মশলা, 2টা ডিম। এবার চলে যাব রান্নার জন্য। তো এবার আমি একটা ফ্রাই প্যানে পানি দিয়ে দিলাম, আর এখানে আমি অনেকটা পানি দিয়ে দিলাম। পানিটা যখন গরম হয়ে এসেছে, ফুটছে, তখন আমি সেই পাস্তাগুলো দিয়ে দিলাম। পরে সেই একই প্যানটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে এবার আমি সেই প্যানের মধ্যে 1/2 কাপ সয়াবিন তেল দিয়ে দিলাম। আর তেলটা অবশ্যই অল্প দেবে, যদি তোমরা বেশি পাস্তা নাও সেক্ষেত্রে তেল বেশি দিয়ে দিতে পারো। এবার এখানে আমার পেঁয়াজ কাঁচামরিচ টোটাল 1 কাপ হবে, সেটা দিয়ে দিলাম। কাঁচামরিচ কিন্তু অনেক দিয়েছি, দেখতেই পাচ্ছ। যেটা হালকা একটু ভাজার পরে 2টা ডিম ভেঙে দিয়ে দিলাম। তো 2টা ডিম ভেঙে দেওয়ার পরে খুব ভালো করে ডিমের সঙ্গে পেঁয়াজটাকে মিশিয়ে নেব। আর আমি কিন্তু সেই যে সবজি 2টা রকমের সবজি রেখেছিলাম কেটে, সেগুলো কিন্তু আমি ভাপে সিদ্ধ করি নি, কেননা ভাপে সিদ্ধ করলে এর ভিটামিনটা বের হয়ে যায়। কখনোই তোমরা সবজি দিলে সবজিটা সিদ্ধ করে নিবে না, এইভাবে মশলাটা দিয়ে কষিয়ে নেবে। তো আমি দুটোটা সবজি দেওয়ার পরে ম্যাগি মশলাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে হাফ বয়েল করে সিদ্ধ করে নিয়েছি। পুরোটা সিদ্ধ করি না, জাস্ট হাফ বয়েল সিদ্ধ করে নিয়েছি। তো এটা কিন্তু ভালো করে সিদ্ধ হয়ে গেছে, আর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার সেই পাস্তাগুলোকে দিয়ে দিলাম সম্পূর্ণ। আর যেহেতু অনেকগুলো পাস্তা, তাই আমার ফ্রাই প্যানটা ভরে গেছে একেবারে। তো এবার আমি সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এটাই কিন্তু আমি কোনো রকম মুরগির মাংস বা চিজ দিলাম না, এটা ডিম দিয়ে সবজি পাস্তা। এটা চাইলে তোমরা বাচ্চাদের টিফিনে সকালবেলা দিতে পারবে একেবারে শর্টকাটে। যদি তোমাদের ঘরে সবজি না থাকে সেক্ষেত্রে সবজিটা স্কিপ করতে পারো, আর যদি সবজি থাকে দিবে। এবার এখানে আমি সস দেবো, আর সসটা কিন্তু দিলে কালারটা সুন্দর আসে আর খেতে অসম্ভব মজার হয়। তো এখানে আমি 3 টেবিল চামচ সস দিয়ে দিলাম। আমার আন্দাজ মতনই আমি দিয়েছি, মেজারমেন্ট না মাপলেও আমি বলতে পারি কতটুকু দিয়েছি। এবার এখানে আমি চিলি সস দিয়ে দিলাম 1 টেবিল চামচ। চিলি সসটা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিলাম। তোমাদের কাছে সস না থাকলে দিয়ে স্কিপ করবে, আর থাকলে অবশ্যই দিবে। তো 2টা সস দিয়ে ভালো করে মেশানোর পরে একটা সার্ভিং প্লেটে আমি সেই পাস্তাটাকে উঠিয়ে নিলাম। আর মিক্স পাস্তা তো দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে অতটাই অসম্ভব মজার হয়েছে। এরকম একটা বিকেলের জন্য খুব মজার একটা নাস্তা হবে, যদি তোমরা বিকেলে সবাইকে দাও বানিয়ে ঝটপট। অনেক সময় দেখা যায় অনেক কিছু ঘরে থাকে না, অন্তত লুডুস বা পাস্তাটা থাকে। এইভাবে রান্না করে সবাইকে খাওয়ালে সবাই খুব প্রশংসা করবে, অথবা বাচ্চাদের সকালে টিফিনেও দিতে পারবে, বাচ্চারাও চেটেপুটে খেয়ে নেবে। তো এই ছিল আজকে আমার রেসিপি। যদি আমার রেসিপিটা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলটার পাশে থাকবে সবাই, বেশি বেশি করে সাপোর্ট করবে আমাকে। তোমাদের সাপোর্টে আমি সামনের দিনে আগাতে পারবো, আর নয়তো আমি কখনোই সামনের দিনে আগাতে পারবো না। তো আজ এ পর্যন্তই, পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। আর কী কী উপকরণ লেগেছে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আল্লাহ হাফিজ।